নমস্কার বন্ধুরা, এগেইন ওয়েলকাম আমাদের ইউটিউব চ্যানেলে। সকলকে জয় হিন্দ জানিয়ে শুরু করছি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো। কোনো রকম গভর্নমেন্ট এক্সামের কোনো ইনফরমেশন আসলে সেটা কিন্তু আমি তোমাদের সাথে তোমাদের জানানো হয়। গ্রুপ সি বলো, গ্রুপ ডি বলো, এবং রেলের বলো, এনটিপিসি বলো, এবং পিএসসি ক্লার্কশিপ বলো, সমস্ত খবর তোমরা চ্যানেলে পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুদের। আজকে যে বন্ধুরা তোমাদের জন্য যে আপডেটটা আছে সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের ডিভিডি টেস্ট কবে হবে। তোমরা খুবই অনেক দিন ধরে আগ্রহ করে আছো, আমাকে কমেন্টও করছো যে কবে হবে। কিন্তু একটা ইনফরমেশন পেয়েছি যেটা পিএসসি অফিস থেকে পাওয়া গেছে। আর তোমাদের কিন্তু তোমাদের কিন্তু ডিভিডি টেস্ট কিন্তু সামনে মানে এই নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে দেবেই 100%, ধরে নাও। এই কদিনের মধ্যে দিতে পারে, কিন্তু দেওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু নভেম্বরের শেষে এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে ডিভিডি টেস্ট হবে। এবং অফিস থেকে যেটা বলা হয়েছে, দেখো অফিস থেকে আরও বলা হয়েছে যে তোমাদের কিন্তু ডকুমেন্টস মানে ভেরিফিকেশন শুরু হওয়ার পরে এক্সট্রা কিন্তু আরও কিছু দিন দেবে। কিন্তু দেখা যায় কিছু ক্যান্ডিডেট অনেক ভুলভাল থাকে, মানে সার্টিফিকেটে সেটা সংশোধন করতেও টাইম লাগে। তার জন্য ধরে রাখো 20 থেকে 25 দিন লাগবে তোমাদের ডিভিডি টেস্ট, ঠিক আছে। এবং তারপর জানুয়ারির ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের টাইপিং শুরু হচ্ছে। তোমরা টাইপিং কিন্তু জানুয়ারির 10 মানে 1-10 2-3 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে, যেটা অফিসিয়ালি খবর পাওয়া যাচ্ছে। এবং তারপর কিন্তু তোমাদের এই টাইপিং টেস্ট চলবে প্রায় 10 থেকে 15 দিন ধরে চলবে, ঠিক আছে। এবং হার্ড কপিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, পিএসসি চাইছে হার্ড কপিতে করানোর জন্য। এবং এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং তোমাদের কিন্তু জয়েনিং করাতে কিন্তু তোমাদের জুন জুলাই আগস্ট পর্যন্ত লেগে যেতে পারে। কিন্তু পিএসসি কিন্তু সেরকমই কথায় বোঝা গেল। কিন্তু সবাই চাই যে তাড়াতাড়ি হোক। আশা করি পিএসসি তাড়াতাড়ি করবে, কারণ এরপরে কিন্তু একটা বড় রিক্রুটমেন্ট হতে চলেছে পিএসসি ক্লার্কশিপের। তোমরা জানো 5,000 সিট। এবং আরেকটা জিনিস বলো, যারা এখনও ইয়েস নো নিয়ে ডাউট আছে, কোনো ইয়েস নো কিন্তু অফিস থেকে বলা হয়েছে। তোমার কিন্তু ইয়েস নো কিন্তু এরকম কোনো ফ্যাক্টর নেই। তোমার কিন্তু মেরিট বেসিস কিন্তু হচ্ছে, তোমরা এটা ধরে নাও। কিন্তু আর টাইম নষ্ট করো না। যারা মেরিটে আছো তারা অবশ্যই পড়াশোনা, আর যারা ইয়েস নো নিয়ে ঝামেলা করছো বা নাম্বার নেই তোমাদের, তোমরা কিন্তু অন্য অন্য এক্সামের জন্য প্রিপারেশান নাও। রেলের বড় সুযোগ আছে, পুরো হাতচালা হয়ে গেলে কিন্তু তোমাদের কিন্তু আরও ভুগতে হবে বন্ধুরা। এটা আমার চ্যানেল থেকে তোমাদের একটাই সাজেশন, তোমরা কিন্তু যারা আছো এটা নিয়ে একটা হেরে গেছো তো কোনো হেরার কোনো পথ নেই। হেরে গেছো বলে ভেবো না তোমার জীবন হেরে গেছো, না বন্ধুরা। এরপরে অনেক পরীক্ষা আছে, সেগুলো নিয়ে তোমাদের জায়গা চলে যাও, ঠিক তোমরা যেতে পারবে এবং ভালো কিছুই হবে। ওকে বন্ধুরা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।